এমার্জেন্সি অ্যালার্ট। এটা অনেকেই ভাবছেন যে এখানে মোবাইল হ্যাং হয়ে যাবে নাকি বা অনেক কিছু হয়ে যাবে নাকি। তো এটা কোনো ভয়ের কারণ নেই। এটা ভারত সরকার থেকে পাঠানো হয়েছে। এটা হচ্ছে এক ধরনের অ্যালার্ট, মানে সতর্ক করা। তো এটা টেস্টিং চলছে। অনেক জায়গাতে অনেক আগেই দেওয়া হয়েছে। আমাদের এইদিকে আজকে দিচ্ছে, আমি আজকে প্রায় ১টার দিকে পেয়েছি। তো এটা কিন্তু আপনাদেরকে সতর্ক করছে। কেমন ধরনের সতর্ক? যেরকম ধরো কোনো মহামারী, ভূমিকম্প বা করোনার মতন কোনো মহামারী, বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাত। তো এই ধরনের জিনিসগুলোকে অ্যালার্ট করার জন্য এখন ফোনে ফোনে মেসেজ দিয়ে দেওয়া হবে। তো আপনারা এটা কিন্তু খুবই সহজে সব কিছু বুঝতে পেরে যাবেন। আর অনেকেই তো ভয় করছে যে এখান থেকে কোনো কিছু ব্যাংকের টাকা টাকা তুলে নেবে নাকি। তো এটার কোনো ইয়ে না। অনেকে যারা বুঝতে পারছেন তাদেরকে বলে দিই, এটা একটা সরকার থেকে দেওয়া হয়েছে। এটা প্রথমবারই, তার জন্য অনেকেই বুঝতে পারছে না। আগামী দিনে কোনো কিছু যদি দুর্যোগ আসে বা কোনো বিপদ আসে, তাহলে আমাদেরকে এই ফোনের এসএমএস দিয়ে আমাদেরকে সতর্ক করে দেওয়া হবে। এটা ভারত সরকার নতুন রুলস তৈরি করেছে। এটা অন্যান্য দেশে আগে থেকেই আছে। তো এটা আমাদের ভারত সরকার এবার আমাদের ইন্ডিয়াতেও নিয়ে এসছে, মানে ভারতেও নিয়ে আসছে। ভাবতে পারেন যে এটা তো আসছে, আমি ওকে করে দিলাম, এখানে ওকে করে দিলাম, করে দেওয়ার পর এখন এটা পাবো কোথায়? এটা পাওয়ার জন্য মেসেজেই আছে। তো আপনাকে মেসেজে যেতে হবে, যাওয়ার পর এখান থেকে দেখে নিতে হবে। ইংলিশেও দিচ্ছে, বাংলাতেও দিচ্ছে এই বিষয়টা।